আরে রাজু আবার কি নিয়ে আসছে? আরে দেখো দেখো, আমি হলাম ডাক্তার, এই যে ওষুধ হিসেবে নিয়ে আসি তোমাদের জন্য চকোবিন। আরে নিয়ে আসো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে। আরে এরা আবার কি শুরু করে দিল? আরে তোমার তো কোনো কিছুই প্রবলেম নেই দেখতেছি, তাও একটা কাজ করো, এই যে ওষুধ হিসেবে চকোবিন গুলো খেয়ে নাও। আরে বাহ, তোমরা দুইজনে যে কি করো না কিছুই বুঝি না। আরে মা, এগুলো খাওয়ার জন্য ধুরু, তোদের কাজই ঠিক নাই। আচ্ছা ঠিক আছে, আমি যাই। আরে রাজু তো দেখতেছি ওখানে বসে আছে, চকোবিন তো আমাকে খেতেই লাগবে, তাড়াতাড়ি যাই। আরে কি ব্যাপার, মা আবার কি করতে